আলোর অঞ্জলি ছড়িয়ে গেল ছাপিয়ে মোহর অঙ্গুলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে আজ প্রভাতের হৃদয়ে ওঠে চঞ্চলী। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। আমরা বলি মা, মা দুর্গা, সেই প্রচণ্ড তেজোদীপ্ত দেবী যার সঙ্গে যুদ্ধে অসুর হন পরাস্ত। কিন্তু এই বাংলায় মায়ের অন্য রূপ। মাকে আমরা চিনি আমাদের মেয়ে হিসেবে, তিনি আমাদেরই মেয়ে, এটাই তার নিজের দেশ। এই বাংলার প্রকৃতি সারা বছর তার স্নেহের আঁচল পেতে রাখে মেয়ের জন্য। তাই তো মনে হয় এই বাংলার প্রকৃতি এত স্নিগ্ধ, এত সুন্দর। সেই সৌন্দর্য আবিষ্ট করেছে, মোহাবিষ্ট করেছে, আচ্ছন্ন করে রেখেছে বাংলার কবিদের যুগ যুগ ধরে। তাই তারা নানাভাবে, নানা ছন্দে, নানা দৃষ্টিতে দেখেছেন আমাদের এই বাংলার প্রকৃতি। আজ এই সন্ধ্যায় আমরা যাত্রা করব সেই প্রকৃতির পথে, কবিদের চোখে, কবিতার ভাষায়। শরতের এই অরুণ আলোয় আমরা খুঁজব গ্রাম, নদী, শহর, আর আবার ফিরে আসবো আশায় ভরা বাংলার। এই পথ চলা হবে প্রকৃতি ও কবি। যাতে অর্ঘ না দিয়ে কোনো বাঙালি অনুষ্ঠান শুরু হতে পারে না, সেই কবিগুরুর চোখে এই মায়াময় প্রকৃতি আরো সুন্দর হয়ে ওঠে যখন সেই প্রাণের মানুষটি থাকেন একই গ্রামে, একই সাথে, এবং তারা একই সঙ্গে অনুভব করেন সেই একই প্রকৃতি। সেটাই হয়ে ওঠে তাদের একমাত্র সুর। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুর। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার মন। তাহার যদি পালন করা ভেড়া করে বেড়ায় মোদের বনমনে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, তোলের পরে নীল তাহারে তুলে। আমাদের এই গ্রামের নাম কি অঞ্জনা, আমাদের এই নদীর নাম কি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নাম কি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের খান। তাদের বনে অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চা। তাদের ঘাটের পুজোর জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার ঘাটে। আমাদের এই গ্রামের নাম কি অঞ্জনা, আমাদের এই নদীর নাম অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নাম কি রঞ্জনা। আমাদের এই গ্রামের বলি পড়ে আমের বলি ভরে আমের বলি। তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ধরে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুলে ওঠে। আমাদের এই গ্রামের নাম কি অঞ্জনা, আমাদের এই নদীর নাম কি রঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নাম কি রঞ্জনা। এবার চলুন গায়ে গায়ে গিয়ে দাঁড়াই নদীর ধারে।
সেখান থেকে শুরু হোক নতুন এক যাত্রা। চলবো নদী পথে নৌকোর মাল্লাদের সাথে, আর প্রকৃতিকে দেখবো এক ভ্রমণকারীর চোখে, কবির চোখে। তবে এ কবি যে সে কবি নয়, তিনি জাদুকর, তিনি ছন্দের জাদুকর। তার কবিতা ছোট্ট চঞ্চলা নদীর মতো চঞ্চল, যেন একটা ছোট মেয়ে নিচে খেলে ছুটে বেড়াচ্ছে মনের আনন্দে। চলুন দেখি ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত নৌকা পথের দুপাশে আমাদের জন্য প্রকৃতির কি ছবি এঁকে রেখেছেন। শিক্ষান তিনদার তিনজন মাল্লা, চব্বর দিনভর গায়ে দূরপাল্লা, চিত্রের ঘর বৈঠর যাচ্ছে, বনহাস দিনভর শ্যাওলায় ঢাকছে, টুকটুক করে ডুবতে গান বৌদি, গায়ে টুক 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 তার বৌদি। তার শিক্ষার মন্থর যাচ্ছে, তিনজন মাল্লার কন্যার যাচ্ছে, শাল ভান্ডু এই দেশে সৃষ্টি, দুপচায় গ্লাসায় তার হাসি মিষ্টি, মুখখানি মিষ্টির চোখ দুটি ভোমরা, হাত কদমের ভরা রূপ দেখো তোমরা। ফুলটির গানগুলি মঞ্জরি গাইছে, মঞ্চে নৌকা যে ভরমুখী চাইছে, পানপিনে ঠোঁটটানা চোখকালো ভোমরা, রূপশালী ধান ভরা রূপ দেখো তোমরা। শিক্ষা তিনদার তিনজন পাল্লা, চৌদ্দ তিনজন দেয়জন পাল্লা, শিক্ষা তিনদার তিনজন পাল্লা। কিন্তু মানুষ ছুটে চলে অলিক নেশায়, তার স্নেহ মায়া প্রকৃতির কোল থেকে এসে পড়ে শহরের ইট কাঠ পাথরের জঙ্গল, শহরের দেশ ধোয়া ভিড় বিভ্রান্তি সব কিছুর মধ্যে হঠাৎ সে টের পায় আসলে সে ছিন্নমূল, চিহ্নহীন, একা। গ্রাম ছাড়া মানুষ যিনি একদিন মাঠ নদীর কোলে ছিলেন, আজ তিনি আটকে পড়েছেন শহরের দেওয়ালে, স্লোগানে, অচেনা ভিড় আর কংক্রিটের অরণ্যে। কবি শঙ্খ ঘোষ আমাদের সে রূঢ় বাস্তবতার আয়নার সামনে এনে দাঁড় করে দিলেন। আর আমরা জীবনের খাতা খুলে হিসেব মেলাতে বসি, কি ছিল আর কি আছে। যা কিছু আমার চারপাশে ছিল, যা কিছু আমার চারপাশে ছিল, ঘাস পাথর, সরীসৃপ, ভাঙা মন্দির, যা কিছু আমার চারপাশে ছিল, নির্বাসন, কথামালা, একলা সূর্যাস্ত, যা কিছু আমার চারপাশে ছিল, ধস, তীরবল্লম, ভিটে মাটি, সমস্ত একসঙ্গে কেঁপে উঠে উদ্ভিদ রূপে, স্মৃতি যেন তীর্থযাত্রী জলরঙ্গল, ভাঙা পাত্র করে থাকি আম গাছের ছায়ায়, এক পাখিরে অন্য পায়ে যা কিছু আমার চারপাশে আছে, সে আল্লাহ বরটুকু উল্কি দেয়াল, যা কিছু আমার চারপাশে আছে, আনা বলি দোকান উঠবে, যা কিছু আমার চারপাশে আছে, সমস্ত একসঙ্গে ঘিরে ধরে মজ্জার অন্ধকার, তার মধ্যে দাঁড়িয়ে বাজে চমৎকার চূড়োয় শূন্য তুলে ধরে হাওড়া ব্রিজ, পায়ের নিচে গড়িয়ে যায় আবহমান, উড়ন্ত চুল, উদম পথ, ঝোড়ো মশাল, ভোরের শব্দ, স্নাত শরীর, শ্মশান শীত, এক এক দিন, হাজার দিন, জন্মদিন, সমস্ত এক সঙ্গে ঘুরে আসবে স্ত্রীর হাতে, অল্প আলোয় বসে থাকা পথ ভিখারি, যা ছিল আর যা আছে, দুই পাথর খুঁজে জ্বালিয়ে নেয় এতদিনের পুনর্বাস। মায়ের সন্তান বেশি দিন দূরে থাকতে পারে না, তাই কবির মতো বারবার ফিরে আসতে চায় প্রকৃতি মায়ের কোলে। সহজ নয় মোটেও। তবু কবির পথ
তাকে হাজার বছর ধরে পৃথিবীর পথে হেঁটে বেড়াতে হয় অন্ধকার ও আলোকে নিয়ে। সময়ের স্রোতে ভেসে চলতে হয়, তবু তার অন্তরের একটাই প্রতিশ্রুতি, তিনি আবার ফিরবেন এই বাংলার মাটি নদীতে, কাশবনে, শিউলির সুবাসে। কবি প্রতিজ্ঞা করেন আবার আসবেন ফিরে, যে কোনো রূপে, মায়ের বুকে, প্রকৃতির বুকে, এই বাংলায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা সংকোচিত শালিকে বেশি। হয়তো ভোরের কাক হয়ে